গট ইট। হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমরা যে প্রবলেমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের রিসেন্ট এডুকেশনাল কোডফোর্সেস রাউন্ড 162 টাইপ 2 এর চতুর্থ প্রবলেম ডি স্লাইমস। তো আর যে ফার্স্ট টাইম হচ্ছে কি প্রবলেম স্টেটমেন্টটা পড়ে দেখা যাচ্ছে সেখানে কি বলছে, পরবর্তীতে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান সলভ করতেছি, জানি ডিসকাস করতেছি। দেয়ার আর এন স্লাইমস প্লেসড ইন এ লাইন। আমাদের এখানে টোটাল কতগুলি স্লাইম আছে, আমাদের কাছে টোটাল এন সংখ্যক স্লাইমস একটা লাইনে হচ্ছে গিয়ে রাখা আছে। দি স্লাইমস আর নাম্বার ফ্রম 1 to n ইন এনি অর্ডার ফ্রম লেফট টু রাইট। অর্থাৎ আমরা যদি হচ্ছে কি একটা লাইন চিন্তা করি, সেই লাইনের মধ্যে আমাদের ধরে নিলাম যে এই যে মার্ক দা পজিশনগুলি দেওয়া আছে, এখানে হচ্ছে কি আমাদের এন সংখ্যক স্লাইম আমাদের কাছে রাখা আছে। দি সাইজ অফ দি আর্থ স্লাইম ইজ এ অফ আই। এখানে ধরে নিলাম যে এইটা হচ্ছে কি আমাদের আইতম স্লাইম। এই স্লাইমের সাইজটা আমাদের কত হবে, এই পার্টিকুলার স্লাইমের সাইজ হবে কি আমাদের এ অফ আই। ধরে নিলাম এটার যে সাইজ আমাদের আছে এটা হচ্ছে কি আমাদের এ অফ আই। এভরি সেকেন্ড দি ফলোয়িং হ্যাপেন্স, exactly one slimes eat one of its neighbor and increase its size by the eaten neighbor size। অর্থাৎ প্রত্যেকটা সেকেন্ডে কি করবে, প্রত্যেক সেকেন্ডে যে কোনো একটা স্লাইম, এক্স্যাক্টলি ওয়ান স্লাইম, যে কোনো একটা স্লাইম ইটস ওয়ান অফ ইটস নেইবার অ্যান্ড ইনক্রিজ ইটস সাইজ বাই দি ইটেন দি নেইবার সাইজ। অর্থাৎ সে কী করবে, তার যে কোনো একটা নেইবারকে সে ইট করবে এবং নেইবারের সাইজটা সে নিজের সাইজের মধ্যে সে রিসিভ করবে। এ স্লাইম ক্যান ইট ইটস নেইবার অনলি ইফ ইট ইজ স্ট্রিক্টলি বিগার দ্যান দিস নেইবার। অর্থাৎ কোনো একটা স্লাইম অপর একটা নেইবারকে ঠিক তখনই খেতে পারবে যখন তার সাইজটা তার নেইবার সাইজের থেকে স্ট্রিক্টলি গ্রেটার দেন হবে, তখনই হচ্ছে গিয়ে খেতে পারবে, আদারওয়াইজ হচ্ছে গিয়ে খেতে পারবে না। ইফ দেয়ার ইজ নো স্লাইম হুইচ ইজ স্ট্রিক্টলি বিগার দ্যান ওয়ান অফ ইটস নেইবার, দি প্রসেস এন্ড। অর্থাৎ তখন প্রসেসটা আমাদের কী হবে, প্রসেসটা আমাদের এন্ড হয়ে যাবে। ফর এক্সাম্পল n = 5 আমাদের 5টা স্লাইম হচ্ছে গিয়ে দেওয়া আছে। সো আমরা এক্ষেত্রে যদি মার্কিং করি 1 2 3 4 and 5। সো স্লাইমের সাইজগুলি কি কি, 2 পরবর্তীতে হচ্ছে গিয়ে আমাদের 3, পরবর্তীতে হচ্ছে গিয়ে আমাদের 1 এবং পরবর্তীতে হচ্ছে গিয়ে আমাদের 4, রাইট। সো প্রথমে কি করবে, প্রথমে এখানে আমাদের 3 নম্বর যে স্লাইমটা দেওয়া আছে, 3 নম্বর স্লাইমটা আমাদের কি করলো, 3 নম্বর স্লাইমটা হচ্ছে গিয়ে আমাদের 2 নম্বর স্লাইমকে হিট করে নিল। এর সাইজ কত হয়ে গেল, 5 হয়ে গেছে। সো 5 1 এবং 4, এটা হচ্ছে কি আমাদের 4 ঘর চলে আছে। পরবর্তীতে 1 নম্বর স্লাইমটা হচ্ছে কি 3 নম্বর স্লাইমের হচ্ছে কি নেইবার। সো সে কী করবে, একে হচ্ছে কি হিট করে নেবে। সো এটাও আমাদের 0 হয়ে গেল, এটাও আমাদের 0 হয়ে গেল। এটার সাইজ কত হয়ে গেল, 2কে রিসিভ করার পর 7 হয়ে গেছে। এই সাইজটা কত আছে আমাদের 1 আছে, এই সাইজ পার্টিকুলার সাইজটা হচ্ছে কি আমাদের 4 আছে। এখন আমাদের হাতে অনেক রকমের অপশন আছে। 1 নম্বর স্লাইমকে 5 নম্বর স্লাইমও হচ্ছে কি হিট করতে পারে, চাইলে 3 নম্বর স্লাইমে হচ্ছে কি হিট করতে পারে। সো আমরা যে কোনোটা দিয়ে বিবেচনা করি না কেন, দিস ইজ অলসো ওকে। সো 7, এটা ধরে নিলাম যে আমরা এই 3 নম্বর স্লাইমটা 4 নম্বর স্লাইমকে হিট করে নিয়েছে। সো এটা হচ্ছে কি আমাদের 0, এটা হচ্ছে কি আমাদের 4 0 0। পরবর্তীতে এই 3 নম্বর স্লাইমটা কী করলাম, 5 নম্বর স্লাইমকে হচ্ছে কি হিট করে নিলাম, 5 নম্বর স্লাইমকে হিট করে নিল, এটা হচ্ছে কি আমাদের 0 হয়ে গিয়েছে। সো এই রকমের যে আমাদের যে সিনারিওটা আছে, এই সিনারিওটাই আমাদের এখানে ডিসক্রাইব করার চেষ্টা করা হয়েছে। সেখানে মূলত 5 নম্বর স্লাইমকে আমাদের 4 নম্বর স্লাইম দ্বারা হচ্ছে ইট করেছে, বাট আমরা যেভাবে ইট করি না কেন সেই জিনিসটা আমাদের ঠিক আছে। সো এই জিনিসটাকে আমাদের মূলত এখানে তুলে ধরবার চেষ্টা করা হচ্ছে। সো প্রসেসটা আমাদের এখানে এন্ড হবে, সো ফর ইচ টাইম ক্যালকুলেট দি মিনিমাম নাম্বার অফ সেকেন্ডস ইট টেক্স ফর দি স্লাইমস টু বি ইটেন বাই দি অ্যানাদার স্লাইম অ্যামং অল পসিবল ওয়েজ প্রসেস ক্যান গো, আর রিপোর্ট দ্যাট ইট ইজ ইম্পসিবল। অর্থাৎ প্রত্যেকটা স্লাইম মিনিমাম কত সেকেন্ড সময়ের মধ্যে অপর একটা স্লাইম দ্বারা হচ্ছে গিয়ে ইটেন হবে, সেই জিনিসটাকে হচ্ছে গিয়ে আমাদের বের করতে হবে। মিনিমাম কত সেকেন্ডের মধ্যে অপর একটা স্লাইম দ্বারা ইট হবে, সেই পার্টিকুলার সলিউশনটাই হচ্ছে কি আমাদের বের করতে হবে। যেরকম আমরা এই প্রবলেমের জন্য যদি সেই সলিউশনটা বের করার চেষ্টা করি, 2 2 3 1 এবং 4, 2 2 3 1 এবং 4। সো সেক্ষেত্রে আমরা দেখি আমাদের আউটপুটটা কী আসে। সো 2 2 3 1 এবং 4। সো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের কি এখানে যে 3 আছে, 3 নম্বর স্লাইড কী করতে পারে, 3 নম্বর স্লাইড চাইলে হচ্ছে গিয়ে 2 নম্বর স্লাইড এবং 1 নম্বর স্লাইড দুটোটা স্লাইডকে সে প্রথম অবস্থায় নিয়ে নিতে পারে। সো এর মানটা কি হচ্ছে, আমাদের 1 হচ্ছে, আবার এখানে আমাদের মানটা 1 হচ্ছে। এটা আমাদের মূলত টাইমকে বোঝাচ্ছে। তার পরবর্তীতে হচ্ছে কি আমরা কি বলতে পারি, পরবর্তীতে
এই পার্টিকুলার স্লাইমকে ইট করবার পরে তো সে এই স্লাইমকে ইট করবে, কারণ এই 2 নাম্বার স্লাইড তো 1 নাম্বার স্লাইমকে ইট করতে পারবে না, কারণ কি উভয়ের ভ্যালুর মান হচ্ছে কি আমাদের সমান। সো সে 2 নাম্বার স্লাইমে হচ্ছে কি বিটেন হবে, 2 নাম্বার যে সময়টা আমাদের আছে সেই 2 নাম্বার সময় হচ্ছে গিয়ে সে বিট হবে। এই পার্টিকুলার স্লাইমকে যখন সে রিসিভ করো তখন তার পাওয়ার কত, 6। সো যেহেতু তার পাওয়ার 6, সো সে কী করতে পারে, সে এই যে স্লাইমটা দেওয়া আছে এই পার্টিকুলার স্লাইমটাও তো বিট হয়েছে, 4th নাম্বার স্লাইমটা, তো এই স্লাইমটাকে হচ্ছে গিয়ে সে বিট করবে। তাহলে এই পার্টিকুলার সময়ের মধ্যে হচ্ছে কি 3 নাম্বার স্লাইড দ্বারা যদি আমরা বিবেচনা করি, তাহলে এই পার্টিকুলার সময়ের মধ্যে আমাদের কি হবে, পার্টিকুলার সময়ের মধ্যে আমাদের 1 2 4 এবং 5 নাম্বার স্লাইমটা হচ্ছে আমাদের বিট হবে। সো এখন যদি 3 নাম্বার স্লাইমকে নিজেকে বিট হতে হয়, তাহলে কার দ্বারা বিট হতে হবে, তাকে অবশ্যই 4 দ্বারা বিট হতে হবে। 4কে প্রথমে কাকে বিট করতে পারবে, 4 প্রথমে 1কে বিট করতে হবে, পরবর্তীতে সে 3কে বিট করতে পারবে। সো 3 নাম্বার স্লাইমটা আমাদের মিনিমাম কত সময়ের মধ্যে বিট হচ্ছে, 2 নাম্বার সেকেন্ডের মধ্যে বিট হচ্ছে, তাহলে আমরা একে ডিস্ট্রিবিউট করি 2, পরবর্তীতে 1, পরবর্তীতে আমাদের 2, পরবর্তীতে আমাদের 1, পরবর্তীতে আমাদের 1 এবং পরবর্তীতে আমাদের 2। সো এইটা আমাদের কি, এটা হচ্ছে কি আমাদের টাইম টু বিট, কে কোন সময়ের মধ্যে আমাদের বিট হচ্ছে সেই পার্টিকুলার জিনিসটা আমাদের বের করে আনতে হচ্ছে আমাদের। এখানে আমাদের কোন জিনিসটাকে এনশিওর করতে হবে, এখানে আমাদের এনশিওর করতে হবে যেই বিটের মধ্যে যেই সময়ের মধ্যে সে বিট হচ্ছে সেই সময়টা যাতে মিনিমাম পসিবল হয়। তাহলে আমরা অন্য এক্সাম্পল সলভ করি, দেখা যাক সেখানে আমাদের কি বলছে। সো আমাদের এখানে কি আছে প্রবলেম, আমাদের এখানে টোটাল 4টা স্লাইম আছে, 4টা স্লাইম হচ্ছে গিয়ে একই লাইনে হচ্ছে গিয়ে তারা অবস্থান করতেছে, 4টা স্লাইম একই লাইনে অবস্থান করতেছে। সো আমরা যদি একে এস দ্বারা প্রকাশ করি তাহলে আমাদের কি হচ্ছে 3 2 4 এবং 2 এই রকমের পার্টিকুলার পর্যায়ে হচ্ছে গিয়ে আমাদের চলে আসতেছে। সো এখন আমরা অনেক উপায়ে একে অপরকে হচ্ছে গিয়ে বিট করা যায়। তাহলে আমরা 4 করসপন্ডিংয়ে হচ্ছে গিয়ে আমরা চিন্তা করি, 4 করসপন্ডিংয়ে আমরা বিট করার চেষ্টা করি। এখন 4কে নিয়ে যখন আমরা বিট করতেছি, প্রথম অবস্থায় সে কাকে বিট করবে, একেও বিট করতে পারে, 4 নাম্বার স্লাইমটা একেও বিট করতে পারে, 2 নাম্বার স্লাইমকেও বিট করতে পারে, 4 নাম্বার স্লাইমকেও সে বিট করতে পারে। তাহলে উভয়কে যদি সে বিট করে তাহলে কত সময় লাগতেছে। সো আমরা ধরে নিলাম যে আমরা 3 নাম্বার স্লাইমকে বিট করলাম, আমরা একসাথে 2টা স্লাইমকে বিট করতে পারবো না। সো এর ফলে আমাদের স্লাইমটা কী রকমের হয়ে যাচ্ছে, আমাদের স্লাইমটা হয়ে যাচ্ছে এখানে 3, এটা হচ্ছে কি আমাদের 0 হয়ে গেছে বা এটা নাই হয়ে গিয়েছে, এখানে আমাদের 6 চলে এসেছে এবং এখানে আমাদের 2 চলে এসেছে। পরবর্তীতে সে চাইলে কি করতে পারে, সে চাইলে 1 নাম্বার স্লাইমকে বিট করতে পারে। সো 1 নাম্বার স্লাইমটা আমাদের নাই হয়ে যাবে, এটা আমাদের কত হবে, এটা হবে কি আমাদের 9, এটা হবে কি আমাদের 9। পরবর্তীতে চাইলে সে কী করতে পারে, পরবর্তীতে সে 4 নাম্বার স্লাইমকে সে বিট করতে পারে, 4 নাম্বার স্লাইমকে সে বিট করতে পারে। সো আমরা এখানে কি বলতে পারি, আমরা এখানে যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের যে স্লাইমটা হচ্ছে কি আমাদের বিট হচ্ছে, যে স্লাইমটা আমাদের বিট হচ্ছে এই পার্টিকুলার স্লাইমটা আমাদের কোন সময়ের মধ্যে বিট হবে, এই যে পার্টিকুলার যে স্লাইমটা আমাদের দেওয়া আছে সেই পার্টিকুলার স্লাইমের ক্ষেত্রে এটা আমাদের 2 নাম্বার সেকেন্ডের সময় বিট হচ্ছে, এটা আমাদের 1 নাম্বার সেকেন্ডের সময় বিট হচ্ছে। আর আমাদের এই পার্টিকুলার স্লাইমের টাইমটা এখনো আমাদের বের করা হয়নি। ধরে নিলাম আমাদের যে 3 নাম্বার স্লাইমটা দেওয়া আছে, ধরে নিলাম এই পার্টিকুলার সিনারিওতে আমরা ধরে নিলাম যে 3 নাম্বার স্লাইমটা আমাদের 4 নাম্বার স্লাইমকে আর দি ফার্স্ট টাইম বিট করতেছে, কারণ কি 4 নাম্বার স্লাইমের টাইমটা হচ্ছে কি আমাদের ছোট 3-এর থেকে। সো যেহেতু আমরা মিনিমাম টাইম খুঁজতেছি তাহলে আমরা একেও কি বলতে পারি, এটাও আমাদের 1 নাম্বার সেকেন্ডের সময় হচ্ছে গিয়ে সে আমাদের বিট হচ্ছে। এবার যদি আমাদের 3 নাম্বার স্লাইমকে বিট করতে হয় তাহলে হচ্ছে কি আমাদের কী করতে হবে। সো 1 নাম্বার স্লাইম এটা হচ্ছে কি আমাদের টাইম, এটা আমাদের টাইম, এটা হচ্ছে কি আমাদের টাইমকে প্রেফার করতেছে। সো এই পার্টিকুলার স্লাইমটা কী করবে, 1 নাম্বার স্লাইমটা 2 নাম্বার স্লাইমকে বিট করবে 5, পরবর্তীতে আমাদের স্লাইমটা কীরকমের হয়ে যাবে 4 এবং পরবর্তীতে হচ্ছে কি সে 2 হয়ে যাবে। সো 1 নাম্বার সেকেন্ড গেল, পরবর্তী সেকেন্ডে সে কী করবে, পরবর্তী সেকেন্ডে 3rd নাম্বার যে স্লাইমটা দেওয়া আছে সেই স্লাইমটাকে সে বিট করে দিবে, 3rd নাম্বার স্লাইমকে সে বিট করে দিবে। সো এই পার্টিকুলার স্লাইমটা আমাদের কত নাম্বার সেকেন্ডের সময় আমাদের বিট হচ্ছে, 3 নাম্বার যে স্লাইমটা আমাদের দেওয়া আছে সেটা আমাদের 2 নাম্বার সেকেন্ডের সময় বিট হচ্ছে, 2 নাম্বার সেকেন্ডের বিট হচ্ছে, টাইম টু বিট, এটা আমাদের 2 নাম্বার সেকেন্ডের সময় বিট হচ্ছে। তাহলে আমরা ফাইনাল টাইম হিসেবে আমরা কি বলতে পারি, এই পার্টিকুলার স্লাইমটা আমাদের 2 নাম্বার সেকেন্ডে বিট হচ্ছে, মিনিমাম 2 নাম্বার সেকেন্ডের মধ্যে, এটা আমাদের 1 নাম্বার সেকেন্ডের মধ্যে, এটা আমাদের মিনিমাম 2 নাম্বার সেকেন্ডের মধ্যে বিট হচ্ছে এবং 4 নাম্বার যে স্লাইমটা আমাদের দেওয়া আছে সেটা আমাদের 1 সেকেন্ডের মধ্যেই হচ্ছে কি আমাদের বিট হচ্ছে। সো এটা আমরা কি বলতে পারি, টাইম টু বিট। আমাদের কীভাবে হচ্ছে কি আমরা কোনো একটা স্লাইমকে কোন সময়ের মধ্যে বিট হচ্ছে সেই পার্টিকুলার জিনিসটা আমরা বের করবো। যদি আমাদের বিট করা পসিবল না হয় তাহলে আমরা কি দেখাবো, তাহলে আমরা -1 দেখাবো বা বলে দেবো যে সেই জিনিসটা আমাদের ইম্পসিবল। আবার পরবর্তী এক্সাম্পলটাকে যদি সলভ করি, আমাদের এখানে টোটাল 5টা স্লাইম আছে,
টোটাল 5টা স্লাইম আছে, 4 এবং 5। সো কী স্লাইম আছে আমাদের? 2, পরবর্তীতে আমাদের আছে হচ্ছে গিয়ে 3 আছে, পরবর্তীতে আমাদের কত আছে? 1 আছে এবং 1 আছে, রাইট। সো এখন যদি আমরা 3 নম্বর স্লাইডের পার্সপেক্টিভে আমরা চিন্তা করি, 3 নম্বর পার্সপেক্টিভকে চিন্তা করি, সে কী করতে পারে? 2 নম্বরকে সে বিট করতে পারে, সে চাইলে একবারে সে 4 নম্বর স্লাইমকেও সে বিট করতে পারে। তাহলে উভয় স্লাইমের টাইম যেটাই বিট করুক না কেন, উভয় স্লাইমের টাইমটা কত লাগবে? 1 সেকেন্ড করে লাগবে। তাহলে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে 1 সেকেন্ড লাগবে। সো আমরা ধরে নিলাম যে আমাদের এই পার্টিকুলার স্লাইমটা হচ্ছে আমাদের বিট করা হয়েছে, 2 নম্বর স্লাইমকে সে বিট করেছে 5। সো এটা আমাদের একের জায়গায় আছে, একের জায়গায় আছে। পরবর্তীতে এই পার্টিকুলার স্লাইমটা হচ্ছে আমাদের বিট হলো, এই পার্টিকুলার স্লাইমকে সে বিট করে দিল। এর ফলে আমাদের কি হচ্ছে? এর ফলে আমাদের যে 5 আছে, 5টা আমাদের 7 হয়ে যাচ্ছে। এই 2টা হচ্ছে কি আমাদের 1 এবং 1ই আছে। পরবর্তীতে সে কাকে বিট করতে পারে? একটা নেইবরই তার কাছে আছে, সো এটাকেই সে বিট করতে পারবে। সো এটাকে যখন সে বিট করলো, মানটা আমাদের কত হয়ে গেল? 8 হয়ে গেল, এবং এই নেইবরটা তার কাছে আছে, এই নেইবরটা তার কাছে আছে। সো সে কী করলো? সে পার্টিকুলার এই নেইবরটাকে হচ্ছে কি সে বিট করলো। এর ফলে আমাদের এই স্লাইমের পার্টটা কত হয়ে গেছে? 9 হয়ে গিয়েছে। আদার স্লাইম সবগুলি বিট হয়েছে। সো আমাদের প্রসেসটা এখানে কি হবে? আমাদের প্রসেসটা এখানে এন্ড হবে, সো আমি যদি সময়ের হিসাবটা চিন্তা করি, এই 1 নম্বর স্লাইম আমাদের কত নম্বর সময় বিট হচ্ছে? 2 সেকেন্ডের সময়। এই 2 নম্বর স্লাইডটা আমাদের মিনিমাম কত নম্বর সেকেন্ডে বিট হচ্ছে? 1। 3 আপাতত আমাদের বের করা হয়নি, 4ও 1 নম্বর সেকেন্ডের মধ্যে বিট করা পসিবল। আবার 5কে বিট করতে গেলে আমাদের কত সেকেন্ড লাগবে? 5কে যদি হচ্ছে কি আমরা বিট করতে চাই, 5কে যদি আমরা মিনিমাম সেকেন্ডের মধ্যে বিট করতে চাই, 3 থেকে আমরা 4কে বিট করলাম, 4 পরবর্তীতে আমরা কাকে বিট করতে পারি? 5কে বিট করতে পারি। এখানে আমাদের -1 দিলেই 2 দিলেই হচ্ছে কি আমাদের হয়ে যাচ্ছে, যেটা আমাদের মিনিমাম সময়। অর্থাৎ 3 সর্বপ্রথম 4কে বিট করলো, 4কে বিট করার পর সে 5কে বিট করলো। 3 থেকে 4কে বিট করার ফলে সে 4 হয়ে গেল। 4 পাওয়ার নিয়ে এসে যখন 5কে বিট করবে, তখন সেটা হচ্ছে গিয়ে 4 পাওয়ার নিয়ে যখন 5 নাম্বার স্লাইমকে বিট করবে, তখন তার পাওয়ারটা 5 হয়ে যাবে, রাইট দিস ওয়ে। সো 3 নম্বর স্লাইমকে বিট করার মতো কি অন্য কোনো স্লাইম আছে এখানে? 3 নম্বর স্লাইমকে বিট করার মতো অন্য কোনো স্লাইম নেই, কারণ কি 1 নম্বর স্লাইম 3 নম্বর স্লাইমকে বিট করতে পারছে না। 2 নম্বর স্লাইমের থেকে 3 নম্বর স্লাইম বড়। সো এটা আমাদের বিট করা পসিবল না, সো আমরা এখানে কি বলতে পারি? 2 বলতে পারি, 1 বলতে পারি, এটাকে আমরা -1 বলতে পারি, এটা বিট করা পসিবল না। এটা আমাদের 1 নম্বর সেকেন্ডের মধ্যে বিট করা পসিবল, এবং এটা আমাদের 2 নম্বর সেকেন্ডের মধ্যে বিট করা পসিবল। সো আমাদের টাইম টু বিট কি? আমাদের টাইম টু বিট হবে গিয়ে আমাদের এই যে পার্টিকুলার যে টাইম ডিউরেশনটা দেওয়া আছে, এই টাইম ডিউরেশনটাই আমাদের বের করতে হবে, এবং এই টাইম ডিউরেশনটাই যাতে আমাদের মিনিমাম পসিবল হয়, সেই জিনিসটা আমাদের বের করতে হবে। আশা করি প্রবলেমের মেইন রিকোয়ারমেন্ট কিংবা মেইন গ্রাফিক ভিউটাকে যে জিনিসটা তারা তুলে ধরতে চেয়েছে, সেই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এবার এই পার্টিকুলার প্রবলেমকে অ্যানালাইসিস করা যাক, যে সে আমাদের কি আউটপুট শো করছে সেই জিনিসটা দেখা যাক। প্রত্যেক সেকেন্ডে কিন্তু সে এখানে বিট করছে, প্রত্যেকটা একটা স্লাইমকে কিন্তু প্রত্যেকবার সে বিট করছে। অর্ধেক বিট করে রাখতে পারবে না, একবারই হচ্ছে গিয়ে সে সম্পূর্ণ বিট করবে। সো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমরা যখন কোনো একটা স্লাইমকে আমরা বিবেচনা করতেছি, সেই পার্টিকুলার স্লাইমটা ধরে নিলাম যে এই পার্টিকুলার স্লাইমটাকে আমরা বিবেচনা করতেছি। আমাদের কয়েকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হচ্ছে। সে তার লেফট থেকে আসা কোনো স্লাইম দ্বারা সে বিট হতে পারে, প্রেজেন্ট যে স্লাইমটা দেওয়া আছে সে তার লেফট থেকে আসা কোনো একটা স্লাইম দ্বারা বিট হতে পারে, অথবা সে তার রাইট থেকে আসা কোনো একটা স্লাইম এসে বিট হতে পারে। যেরকম 2 এখানে 3 দ্বারাও বিট হতে পারে, 2 এখানে 1 নম্বর স্লাইম দ্বারাও বিট হতে পারে, আবার 2 এখানে 3 নম্বর যে স্লাইমটা আমাদের আছে সেই 3 নম্বর স্লাইমটা দ্বারাও বিট হতে পারে, যে কোনো একটা স্লাইম দ্বারা সে বিট হতে পারে। আবার এই পার্টিকুলার এক্সাম্পলের ক্ষেত্রে, এই পার্টিকুলার যে এক্সাম্পলটা আমাদের দেওয়া আছে, সেখানে যদি আমরা 1কে চিন্তা করি, সে 1 আমাদের কি হতে পারে? সেই 1 আমাদের এই যে 1 নম্বর স্লাইমে 1 আছে, স্লাইমের পাওয়ারটা 1 আছে, সেটা তার রিসেন্ট লেফট এলিমেন্ট দ্বারা বিট হতে পারে, সে তার রিসেন্ট যে রাইট এলিমেন্ট দেওয়া আছে সে তার রিসেন্ট রাইট এলিমেন্টটা দ্বারা হচ্ছে গিয়ে সে বিট হতে পারে, যে কোনোটা দ্বারাই সে বিট হতে পারে। আবার এখানে যদি হচ্ছে কি দেখি, সো আমাদের ফার্স্ট অবজারভেশন কি? যে কোনো স্লাইম আমাদের লেফট এবং রাইট উভয় পার্ট দ্বারাই হচ্ছে কি আমাদের বিট হতে পারে। এনি স্লাইম can beat from his right slime or left slime। আমাদের রাইট স্লাইমটা দ্বারা বিট হতে পারে, লেফট স্লাইমটা দ্বারা হচ্ছে কি আমাদের বিট হতে পারে। আমাদের কি খুঁজে বের করতে হবে? হ্যাভ টু ফাইন্ড দি মিনিমাম অ্যামং দেম, অর্থাৎ এদের মধ্যে কোনটা আমাদের মিনিমাম
এদের মধ্যে কোনটা আমাদের মিনিমাম সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। বাট আমাদের আরও একটা সাইড কেস কিন্তু আছে, আমাদের আরও একটা সাইড কেস আছে। সেই সাইড কেসটা কি, যদি উভয় স্লাইডের মান সমান হয়, যদি উভয় স্লাইমের মান আমাদের সমান হয় তখন হচ্ছে কি আমরা কী করব, যদি উভয় স্লাইমের মান সমান হয় তখন কিন্তু আমরা বিট করতে পারতেছি না। যেরকমের আমরা যদি এই পার্টিকুলার সিনারিওটাকে যদি আমরা বিবেচনা করি, আমরা যদি এই পার্টিকুলার সিনারিওকে বিবেচনা করি, তাহলে আমাদের কি হচ্ছে, এই এক আমাদের দুইকে বিট করতে পারছে না, এক আমাদের দুইকে বিট করতে পারছে না। সো পাশাপাশি থাকা স্লাইম যাদের মান পরস্পরের সমান, সো তারা কি করতে পারছে না, তারা কিন্তু একে অপরকে বিট করতে পারছে না, তারা কিন্তু একে অপরকে বিট করতে পারছে না। সো কোনো একটা স্লাইম রিসেন্ট, যদি কোনো একটা স্লাইম সে যদি একটা স্লাইমকে বিট করতে পারে, ধরে নিলাম যে তিন দুইকে বিট করতে পারলো, আবার সে এককে বিট করতে পারলো। সো এই একটাকে বিট করা মানে কি, পাশাপাশি থাকা সমান যতগুলি ভ্যালু দেওয়া আছে সবগুলি সমান ভ্যালু কি সে বিট করতে পারবে, সমান যতগুলি বিট বা ভ্যালু দেওয়া আছে সমান সবগুলি ভ্যালু কি হচ্ছে কি সে বিট করতে পারবে, সমান যতগুলি বিট দেওয়া আছে বা ভ্যালু দেওয়া আছে সবগুলিকে সে বিট করতে পারবে। কারণ কি, কারণ হচ্ছে তিন যদি দুইকে বিট করতে পারছে 5 হয়ে যাচ্ছে, যেহেতু তাকে বিট করে ফেলেছে, সো মানটা তো সেই মানের অপর আমাদের যে লেফটের যে মান দেওয়া আছে বা রাইটের যে মানটা থাকবে সেই মানটা তো তার মানেরই সমান হবে। সো ইজিলি সে তাকেও বিট করে ফেলতে পারবে। তাহলে আমাদের কি হিসাব করতে হচ্ছে, সমান স্লাইড থাকলে একটানা সমান বা কনজিকিউটিভলি সমান যে স্লাইম পাওয়ারের যে স্লাইমগুলি দেওয়া আছে তারা কিন্তু একসাথে বিট হবে, তারা কিন্তু একসাথে বিট হবে। সো আমাদের আরও একটা অবজারভেশন, সেটা কি, এনি স্লাইম সিচুয়েটেড any slime situated consecutively can beat at a time একই সময়ের সাথে হচ্ছে কি at a time with সেম স্লাইম, একই স্লাইমটা দ্বারা হচ্ছে গিয়ে তাকে বিট করা পসিবল, একই স্লাইম দ্বারা তাকে বিট করা পসিবল। যেরকম এখানে 3 যখন 2কে বিট করছে তখন সে 1কেও বিট করতে পারতেছে, 3 যখন 4কে বিট করতেছে এখানে 5কেও বিট করতে পারতেছে। সো দিস ইজ আওয়ার সেকেন্ড অবজারভেশন। তাহলে আমাদের কি বের করতে হচ্ছে, আমাদের প্রত্যেকটা স্লাইমে যখন যাচ্ছে তার পাওয়ারটা আমাদের, যখন যেই স্লাইমটাকে বিট করছে তার পাওয়ারটা আমাদের তার মধ্যে অ্যাবজর্ব হচ্ছে, পাওয়ারটা আমাদের তার মধ্যে অ্যাবজর্ব হচ্ছে। যেরকম 3 2কে বিট করেছে 5, আবার 3 2কে 1কে বিট করেছে, পাওয়ারটা কত হয়ে যাচ্ছে, 7 হয়ে যাচ্ছে। সো পাওয়ারটা আমাদের অ্যাবজর্ব করতেছে। সো আমাদের প্রত্যেকটা একটা নির্দিষ্ট রেঞ্জ থেকে অপর একটা রেঞ্জের মধ্যে কি পরিমাণ পাওয়ার ট্রান্সফর্ম হচ্ছে সেই জিনিসটা আমাদের হিসাব করতে হবে। তাহলে সেই জিনিসটা আমরা কার মাধ্যমে হিসাব করব, আমরা প্রিফিক্সারের সাহায্যে হচ্ছে কি আমরা হিসাব করতে পারি। সো এই পাওয়ার ট্রান্সফরমেশনটা আমাদের কার দ্বারা হিসাব হবে, প্রিফিক্স দ্বারা হচ্ছে কি আমাদের হিসাব হবে। তো আমাদের পরবর্তী অবজারভেশন কি, পাওয়ার ট্রান্সফর্ম অফ দি slime is calculated by the প্রিফিক্সাম। আমাদের প্রিফিক্সাম দ্বারা সেই পাওয়ার ট্রান্সফরমেশনটা হচ্ছে কি আমাদের ক্যালকুলেটেড হবে। পরবর্তীতে আমাদের আরেকটা জিনিস আমাদের ক্যালকুলেট করতে হবে, সেটা হচ্ছে কি আমাদের এরকমের কনজিকিউটিভলি কোন ইলেভেনগুলি সেম লেংথ সেম পাওয়ারের ইলেভেনগুলি আমাদের আছে সেই লেংথটাকে আমাদের চিন্তা করতে হবে। এর ফলে আমাদের কী হবে, আমাদের সার্চিংয়ের রেঞ্জটা আমাদের কমে যাবে। সো যখন আমরা 3কে বিবেচনা করতেছি একই পাওয়ারের কোন কোন স্লাইমগুলি আমাদের দেওয়া আছে তারাও তাকে বিট করবে। সো ইদার আমরা লেফটে যাই বা রাইটে যাই, ফার্দেস্ট যে সিনারিওটা আছে আমাদের বা ফার্দেস্ট যে স্লাইমটা আমাদের আছে ওই পার্টিকুলার স্লাইমটাকে আমাদের টার্গেট করতে হবে। তাহলে আমাদের আরও একটা জিনিস আমাদের ক্যালকুলেট করতে হবে, সেটা হচ্ছে কি হ্যাভ টু ক্যালকুলেটেড দি সেম পাওয়ার স্লাইম অ্যাট এ কনজিকিউটিভ লাইন। আমাদের কনজিকিউটিভ লাইনের মাধ্যমে হচ্ছে আমাদের সেই পার্টিকুলার স্লাইমগুলোকে আমাদের ক্যালকুলেট করতে হবে। সো এই জিনিসগুলো আমরা ক্যালকুলেট করলাম। এবার আমরা আমাদের যে পাওয়ারটাকে খুঁজে বের করতে হবে, সেই পাওয়ারটাকে আমরা কেমনে বুঝবো। ধরে নিলাম 4কে বিট করতে হবে। সো 4কে যদি হচ্ছে কি আমাদের বিট করতে হয় তাহলে এখান থেকে তাকে কতখানি ঘর হচ্ছে কি আমাদের আসতে হবে। 4 থেকে যদি হচ্ছে গিয়ে এখানে আসে তার পাওয়ার কত, 2। এখান থেকে যদি সে 1-এর ঘর পর্যন্ত যায় তাহলে তার পাওয়ারটা কত হবে, এই প্রেজেন্ট স্লাইমটা বাদ দিয়ে তার পাওয়ারটা হবে গিয়ে 5। এই মানটা আমাদের 4 থেকে যখন বড় হচ্ছে সে তাকে বিট করতে পারছে। তাহলে আমাদের লেফট এবং রাইটের মধ্যে, রাইট রেঞ্জের মধ্যে যে সামেশনটা আমাদের আছে যেই রেঞ্জের মধ্যে আমাদের মিনিমাম যেই রেঞ্জের মধ্যে আমাদের সামেশনের মানটা আমাদের প্রেজেন্ট যে পাওয়ারটা দেওয়া আছে তার থেকে বড় হবে। আমরা কি বুঝবো, আমরা বুঝবো যে আমরা লেফটের সেই পার্টিকুলার স্লাইমটা দ্বারা আমরা বিট হতে পারছি,
বিট হতে পারছি। তাহলে আমাদের এখানে বাইনারি সার্চ ইউজ করতে হবে, কারণ কি আমাদের কমপ্লেক্সিটিটা কত হবে, আমাদের n log n হবে, কারণ 10⁻⁵ দেওয়া আছে। সেই সার্চিংয়ের জন্য আমরা লিনিয়ার সার্চ হচ্ছে কি আমরা চালাতে পারবো না, আমাদের বাইনারি সার্চ বা টার্নারি সার্চ হচ্ছে কি আমাদের চালাতে হবে। তাহলে আমাদের প্রবলেমের অবজারভেশন হচ্ছে গিয়ে খুবই সিম্পল। আমাদের প্রবলেমটা কি বলবে, আমাদের প্রবলেম থেকে অ্যাট দি ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে প্রিফিক্স এবং সাফিক্স প্রিফিক্স সামেশনটা আমাদের বের করতে হবে। যেরকম আমরা এই পার্টিকুলার প্রবলেমকে যদি প্রথম প্রবলেমটাকে নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি 4 সো সেখানে আমাদের কি বলা আছে 3 2, পরবর্তীতে আমাদের কথা বলা আছে 4 এবং 2 বলা আছে। সো প্রিফিক্স সামটা আমাদের কথা হবে 3 5, পরবর্তীতে হচ্ছে গিয়ে আমাদের 9 11। এটা আমাদের কি, এটা হবে গিয়ে আমাদের প্রিফিক্স সাম, এটা আমাদের প্রিফিক্স সাম হবে। যখন আমাদের প্রিফিক্স সাম হচ্ছে তখন আমাদের কি ক্যালকুলেট করতে হবে, আমাদের ইউনিক এলিমেন্টগুলি কোথায় আছে। সো ইউনিক এলিমেন্ট যদি আমরা চিন্তা করি, আমরা লেফট টু রাইট একবার হিসাব করবো, রাইট টু লেফট একবার হিসাব করবো। সো 1 2, পরবর্তীতে আমাদের কথা হচ্ছে আমাদের 1 যদি দেখি সে 2 1কে বিট করতে পারবে। পরবর্তীতে এখান থেকে হচ্ছে হিসাব করি, আমাদের মানটা এখানে কত আসবে, আমাদের এখানে যে মানটা দেওয়া আছে এখানে আমাদের 2 রাখলাম, যে 2 পরবর্তী মানটাকে হচ্ছে কি আমাদের সমান করতে পারতেছে। পরবর্তীতে 3, পরবর্তীতে আমাদের কত 4, এবং পরবর্তীতে আমাদের কত, এটা হচ্ছে কি আমাদের সেম পাওয়ার হচ্ছে গিয়ে সেম পাওয়ার মনস্টার দিলাম। সো এবার আমরা কি হিসাব করব, এবার আমরা যখন একের জন্য হিসাব করতেছি, একের লেফটে নাই, সো আমাদের রাইটের জন্য হিসাব করতে হবে। একের রাইটের জন্য যদি হিসাব করতে হয়, সো আমাদের 2 যাচ্ছে, 2 থেকে আমাদের এই পুরাটার মধ্যে হচ্ছে কি আমাদের একটা বাইনারি সার্চ চালাতে হবে। সো সে কী করবে, সে অ্যাট দি ফার্স্ট টাইম 2 থেকে 4-এর একটা রেঞ্জকে সে সিলেক্ট করবে, 2 থেকে 4-এর একটা রেঞ্জকে সে সিলেক্ট করবে। যখন সে 2 থেকে 4-এর একটা রেঞ্জকে সে সিলেক্ট করতেছে, তখন তার পাওয়ারের মানটা আমাদের কত হচ্ছে, পাওয়ার যে মান আমাদের হচ্ছে সেটা হচ্ছে কি 9 - 5। সো 9 - 5-এর মান কত 4, 9 - 5। সো এখানে 9 - 3 হবে মূলত, 9 - 3 এর মানটা কথা হবে আমাদের 6। সে 6 পাওয়ার নিয়ে আমাদের আসছে। সো 6 পাওয়ারটাকে নিয়ে যখন সে আসতেছে রিসিভ করতেছে, সো সে কোন স্লাইমটা দ্বারা বিট হবে, সে 3 নাম্বার স্লাইমটা দ্বারা বিট হবে। সো তার বিট অ্যান্ড স্লাইমের টাইমটা কত, তার টাইম ডিউরেশনটা হচ্ছে গিয়ে 3 - 1। সো টোটাল 2 সেকেন্ড সময়ের মধ্যে সে বিট হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম স্লাইমটা আমাদের 2 নাম্বার সেকেন্ডের সময় বিট হয়েছে। সো এই ক্যালকুলেশনটাই আমরা চালাবো লেফট এবং রাইটের জন্য। সো আমাদের ইমপ্লিমেন্টেশনে চলে যাওয়া যাক। প্রবলেমের ইমপ্লিমেন্টেশন হচ্ছে কি খুবই স্ট্রেট ফরওয়ার্ড। সো আমাদের প্রথমে হচ্ছে কি কাজ করতে হচ্ছে, আমাদের যেহেতু এটা প্রত্যেকবার আমাদের একটা অ্যারে প্রিন্ট করতে হচ্ছে যেটা 3x10 সাইজের। সো আমাদের এটা আমাদের নিয়ে নেওয়াই ভালো, এটা আমাদের স্ট্রিং বিল্ডের সাথে প্রিন্ট করা ভালো, তাই আমি এই ফর্মেটটা আগে থেকে তৈরি করে রেখেছি। সো আমাদের আমাদের প্রিফিক্সটা হচ্ছে কি আমাদের কথা হবে, আমরা নতুন প্রিফিক্স অ্যারেটা তৈরি করছি। সো ফর সেফটি যেহেতু প্রিফিক্স আমি নিচ্ছি, 1 বেসে অ্যারেটা নেওয়াটাই হচ্ছে গিয়ে সেফ। সো আমরা 1 বেসে ইন্ডেক্সিংটা হচ্ছে কি আমরা নিলাম। সো 1 এর মান হচ্ছে কি আমাদের কত n+1, এবং i এর মান আমাদের ক্রমান্বয়ে বাড়ছে। এটা আমাদের কি ক্যারি আউট করতেছে, আমাদের টাইম স্ট্যাম্প যে অ্যারেটা আমাদের আছে সেই টাইম স্ট্যাম্প অ্যারেটা আমাদের ক্যারি আউট করতেছে। পরবর্তীতে আমাদের প্রিফিক্স সামটা আমাদের কি ক্যারি আউট করবে, প্রিফিক্স সাম অফ আই এর মানটা আমাদের ঠিক আছে, প্রিফিক্স অফ i -1 প্লাস a অফ i, এই মানটাই হচ্ছে কি আমাদের ক্যারি আউট করবে। এই যে পার্টিকুলার যে মানটা আমাদের দেওয়া আছে সেই মানটাকে হচ্ছে কি আমাদের ক্যারি আউট করবে। সো আমাদের প্রিফিক্সের উপরে ডিক্লেয়ার করা আছে, আমাদের আর হচ্ছে কি আমাদের দরকার নেই। সো প্রিফিক্সের মানটা হচ্ছে কি আমাদের প্রিফিক্স সামেশনটার মানটা আমরা বের করে নিলাম। পরবর্তীতে আমাদের কি করতে হবে, আমাদের কোন এলিমেন্টগুলি আমাদের পার্টিকুলারলি সমান আছে সেই জিনিসটাকে আমাদের বের করতে হবে। সো আমরা প্রথমে যেহেতু আমরা রাইটের পার্সপেক্টিভে আমরা চিন্তা করতেছি, সো তখন আমরা কি করব, সো আমরা দেখব যে a অফ i এর যে মানটা দেওয়া আছে আমাদের a অফ i + 1 এর মানের সমান হচ্ছে কিনা সেই পার্টিকুলার অবজেক্টটা আমাদের বিবেচনা করতে হবে। যদি সমান হয় তাহলে b অফ i এর মানটা আমাদের কি হবে, b অফ i + 1 এর মানের সমান হবে। সে যে ইন্ডেক্সটা ক্যারি আউট করতেছে সেই পার্টিকুলার ইন্ডেক্সটাই আমাদের মান হবে। আদারওয়াইজ আমাদের মানটা কি ক্যারি আউট করতেছি, আদারওয়াইজ আমাদের মানটাকে i+1তম পর্যন্ত আমরা ক্যারি আউট করতেছি। এবার আমরা বাইনারি সার্চ চালাবো, আমরা রাইটের জন্য খুঁজতে চাচ্ছি। সো প্রত্যেকটার জন্য হচ্ছে কি আমরা দেখি আমাদের ক্যালকুলেশনটা আমাদের কি আসে। আমাদের আগে আমরা কি বিবেচনা করেছিলাম, আমরা দেখেছিলাম যে রাইটেও আমাদের অ্যান্সার পসিবল, লেফটেও আমাদের অ্যান্সার পসিবল। সো দুইটার মধ্যে আমরা মিনিমামটাকে হচ্ছে আমরা খুঁজে নেব। সো লেফটের মানটা আমাদের কি হবে, লেফটের মানটা হবে কি আমাদের
প্রেজেন্ট যে এলিমেন্টটা আমাদের দেওয়া আছে সেই পার্টিকুলার এলিমেন্টটা আমাদের কোথায় সর্বশেষ গিয়ে আমাদের অবস্থান করতেছে, ওই পার্টিকুলার ব্লকটাকে আমরা একবারে চেক করবো। সো বিআইএফ i+1, যেহেতু আমরা রাইট থেকে এন্ডে পর্যন্ত আমরা পজিশনটাকে ক্যালকুলেট করেছি, সো প্রেজেন্ট এলিমেন্টটা রাইটার মোস্ট এন্ডে কনজিকিউটিভলি কোন জায়গায় অবস্থান করতেছে সেটা আমাদের বি অফ আই এর মানটা ক্যারি আউট করতেছে। পরবর্তীতে আমরা কী করলাম, পরবর্তীতে আমরা যে জিনিসটাকে ক্যারি আউট করলাম সেটা হচ্ছে আমাদের রাইট পজিশন। আমাদের রাইট পজিশন কত, আমাদের n+1 পর্যন্ত আমরা সব পুরো রেঞ্জটাকে হচ্ছে আমরা খুঁজতে চাচ্ছি। সো আমাদের এই পার্টিকুলার রেঞ্জটা আমাদের কী হবে, রাইট এবং লেফট। সো আমাদের মিড পজিশনটাকে হচ্ছে আমাদের ক্যালকুলেট করতে হবে। সো মিড পজিশনটা আমাদের কি হচ্ছে, মিড পজিশনটা আমাদের হচ্ছে লেফট প্লাস রাইট ডিভাইডেড বাই 2, সেই মানের সমান হচ্ছে। সো এই পার্টিকুলার রেঞ্জের মধ্যে আমাদের সামশনের মানটা কত, সেটা আমাদের কোথায় আছে, প্রিফিক্স যে অ্যারেটা আমাদের কাছে আছে সে প্রিফিক্স অ্যারের মধ্যে আমাদের আছে। সো প্রিফিক্স অ্যারের মধ্যে আমরা সেই জিনিসটাকে আমরা কীভাবে বের করবো, সো প্রিফিক্স অফ মিড মাইনাস প্রিফিক্স অফ আই, এদের মধ্যবর্তী যে সামেশনটা আমাদের দেওয়া আছে সেই সামেশনের মানটাই হবে কি আমাদের আমাদের রেঞ্জ সাম। সো আমাদের যে রেঞ্জ সাম আছে সেই পার্টিকুলার রেঞ্জ সামেশনের মানটা যদি আমাদের প্রেজেন্ট এআই এর থেকে বড় হয় তার মানে কি সে তাকে বিট করতে পারবে, যেহেতু তাকে বিট করতে পারবে সো রাইট ইজ ইকুয়াল টু আমাদের মিড। আদারওয়াইজ আমাদের কী হবে, আদারওয়াইজ হচ্ছে কি আমাদের লেফটের যে মানটা দেওয়া আছে লেফটের মানটা হচ্ছে কি আমাদের মিড প্লাস 1 এর মানের সমান হয়ে যাবে। দিস ইজ দ্য সিম্পল ফর্মুলা অফ বাইনারি সার্চ। সো আমরা সার্চ করার পর আমাদের দেখতে হবে, যেহেতু আমরা রাইটে খুঁজতে চাচ্ছি আমাদের এলিমেন্টটা হচ্ছে কি আদৌ এক্সিস্ট করতেছে কিনা, সেই এলিমেন্টটাকে হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে। সো আমাদের ফাইনাল অ্যান্সার অফ আই এর যে মান দেওয়া আছে আমাদের সেটা আমাদের কথা হবে ম্যাথ ডট মিনিমাম অফ আমাদের কথা হবে ফাইনাল অ্যান্সার অফ আই, এবং আমাদের সে কতখানি বিট করবে, লেফট মাইনাস আই, এই পার্টিকুলার পজিশন পর্যন্ত সে যতগুলি মনস্টার দেওয়া আছে সেই আইতম মনস্টারকে আই থেকে লেফটতম পজিশনে আমাদের মনস্টারটা অবস্থান করতেছে। সো লেফটতম পজিশন থেকে আইতম পজিশনের মধ্যে যতগুলি স্লাইম আছে সবগুলি স্লাইমকে বিট করে বা অতগুলি সেকেন্ড পার করে আমার কাছে আসতে হবে। সো এই জিনিসটা আমরা দেখব। আমরা যেহেতু সামনের এলিমেন্টটাকে খুঁজতে চাচ্ছি, সো এ অফ i+1 এর মানটা যদি আমাদের এ অফ আই এর থেকে বড় হয় তাহলে আমাদের কি, তাহলে আমরা ইজিলি 1 বলে দিতে পারি। দিস ইজ আওয়ার মিনিমাম টাইম। কেন, কারণ হচ্ছে যেরকম এই পার্টিকুলার এক্সাম্পলের ক্ষেত্রে চারের রাইটে কি আছে 2, সো 2 আমাদের ইজিলি বিট হবে। সো এটা যেরকম লেফটের পার্সপেক্টিভ হচ্ছে আমরা রাইটের পার্সপেক্টিভে চিন্তা করলে আমরা সেইটার বিট আমরা খুঁজতে পারছি। যেরকম 3 এখানে কত সেকেন্ডে বিট হবে, 1 সেকেন্ডে বিট হবে, কারণ কি পাশে 6 আছে, তার রাইটে 6 আছে। সো 1 নম্বর সেকেন্ডে বিট হচ্ছে, 3 নম্বর এলিমেন্ট আমাদের 1 এখান থেকে দেখতে পাচ্ছি। এবার আমরা রাইট এলিমেন্টগুলোকে ক্যালকুলেট করলাম। এবার আমরা কাকে ক্যালকুলেট করবো, আমরা লেফট এলিমেন্টকে ক্যালকুলেট করবো। সো আমরা যখন লেফট থেকে হচ্ছে কি আমরা কোনো একটা এলিমেন্টকে খোঁজার চেষ্টা করতেছি, সো তখন আমরা কি করব, তখন আমরা দেখতেছি যে এ অফ আই এর যে মানটা আমাদের দেওয়া আছে সেটা আমাদের এ অফ i-1 এর মানের সমান হচ্ছে কিনা। যদি সমান হয় তাহলে আমাদের ডিপি অফ আই এর যে মানটা আমাদের দেওয়া আছে ডিপি অফ i-1 হবে কি আমাদের মান। আদারওয়াইজ হচ্ছে কি আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা আমাদের কি ক্যারি আউট করবে, ডিপি অফ আই এর যে মানটা দেওয়া আছে আমাদের i-1 তম পর্যন্ত প্রেজেন্ট ইন্ডেক্সের 8 পর্যন্ত হচ্ছে কি আমাদের আছে, সেই মানটাকে হচ্ছে কি সে ক্যারি আউট করতেছে। দিস ইজ নট ডিপি, দিস ইজ বি। অবশ্যই একটা ভালো নাম দেওয়া উচিত ছিল, দিস ইজ ডিপি। সো এবার আমাদের কি, আবার আমরা ক্যালকুলেশনটা আমরা চালাবো, বাট এবার আমরা ক্যালকুলেশনটা চালাবো লেফট থেকে। আমরা লেফট যে পয়েন্টারটা আমাদের দেওয়া আছে সেই লেফট পয়েন্টারটাকে ক্যালকুলেট করার জন্য হচ্ছে কি আমরা চালাচ্ছি। সো এবার আমাদের লেফট কোথা থেকে শুরু হচ্ছে, আমাদের লেফটার মোস্ট পার্ট হচ্ছে কি আমাদের কোনটা, 0তম পার্ট থেকে হচ্ছে কি আমাদের আসতেছে। আমাদের রাইটার মোস্ট এন্ড আমাদের কোনটা, রাইটার মোস্ট এন্ড হচ্ছে কি আমাদের ইন্টিজার অফ বি i-1, এটা হচ্ছে কি আমাদের রাইটার মোস্ট এন্ড। সো এদের মধ্যে আমাদের বাইনারি সার্চ চালাতে হবে। সো আমাদের রাইটের মানটা আমাদের যতক্ষণ পর্যন্ত লেফটের মানের থেকে বড় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ক্যালকুলেশনটা আমাদের চলতেছে। সো আমাদের মিডের মানটা আমাদের কথা, মিডের যে মানটা আমাদের দেওয়া আছে রাইট প্লাস লেফট প্লাস 1 ডিভাইডেড বাই 2, সো রাইট প্লাস লেফট ডিভাইডেড বাই 2 আমাদের এখানে আমাদের মানটা আমাদের চলে আসতেছে। সো এই মানটা আমাদের কি করতেছে, মানটাকে আমরা 1 করে কমিয়ে দিচ্ছি। সো আমাদের পার্টিকুলার রেঞ্জ সামেশনটা আমাদের বের করতে হবে, পার্টিকুলার যে রেঞ্জ সামেশনটা আমাদের আছে সেই পার্টিকুলার রেঞ্জ সামেশনটা আমাদের বের করতে হবে। সো রেঞ্জ সামেশনের মানটা আমাদের এখানে কত হবে, রেঞ্জ সামেশনের মানটা হবে গিয়ে আমাদের প্রিফিক্স অফ i-1 থেকে প্রিফিক্স অফ মিড পর্যন্ত হচ্ছে কি আমাদের রেঞ্জ সামেশনটা হবে। এবার এই যে রেঞ্জ সামেশনের যে মানটা আমাদের দেওয়া আছে
র্যানসামের যে মানটা আমাদের দেওয়া আছে সেটা যদি আমাদের ই অফ আইকে বিট করতে পারে, অর্থাৎ লেফট থেকে যতগুলি স্লাইম আছে তারা যদি একটার পর একটা স্লাইমকে রিসিভ করার পর যে পাওয়ারটা গেইন করবে সেই পাওয়ারটা দ্বারা যদি আমাকে সে বিট করতে পসিবল হয়, তাহলে হচ্ছে আমাদের লেফটের মানটা কত হয়ে যাবে, আমাদের লেফটের মানটা হয়ে যাবে আমাদের মিড প্লাস 1, এবং আমাদের রাইটের মানটা হচ্ছে আমাদের কত হয়ে যাবে, আমাদের যে রাইটের যে মানটা দেওয়া আছে রাইটের মানটা আমাদের মিডের মানের সমান হয়ে যাবে, রাইটের মানটা আমাদের মিডের মানের সমান হয়ে যাবে। পরবর্তীতে আমাদের দেখতে হবে আমরা যে লেফটে খুঁজতে যাচ্ছি সেটা আদৌ এক্সিস্ট করতেছে কিনা, সেটা যদি আমাদের এক্সিস্ট করে সেক্ষেত্রে আমাদের মানটা কত হবে, সেম পার্টিকুলার মানটা যদি আমাদের এক্সিস্ট করে সেক্ষেত্রে আমাদের ফাইনাল অ্যান্সার অফ আই যে বিটটা দেওয়া আছে সেটা আমাদের ম্যাথ ডট মিনিমাম অফ আমাদের লেফটে আগে কীভাবে হচ্ছে কি রাইট রোটার পজিশনে আমাদের কত সময় বিট হয়েছিল সেই মানটা আমরা ক্যালকুলেট করতেছি, আই থেকে আমরা লেফটতম পজিশন পর্যন্ত মধ্যবর্তী যে দূরত্বটা আমাদের দেওয়া আছে সেই সময়ের মধ্যে কত সময় বিট হচ্ছে। এর মধ্যে যদি এ অফ আই মাইনাস 1 যদি হচ্ছে কি আমাদের এ অফ আইয়ের থেকে বড় হয়ে যায়, অর্থাৎ রিসেন্ট লেফট যে নেইবারটা দেওয়া আছে সেটা যদি আমাদের থেকে বড় হয়ে যায়, তার মানে কি আমরা 1 সেকেন্ডের সময়ই হচ্ছে কি আমরা বিট হয়ে যাব, কারণ প্রথমেই সে আমাদের বিট করে ফেলতে পারতেছে, মিনিমাম যে সময়টা আমাদের দেওয়া আছে সেই সময়টা আমরা পেয়ে যাচ্ছি। তো প্রবলেমটাকে আমরা কম্পাইল করে দেখেছি সে আমাদের কি আউটপুট দিচ্ছে, ইজ ইট রেকর্ডেড, ইয়েস সরি আই টেক মোর দ্যান 30 মিনিটস। কম্পাইল হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের কি আউটপুট শো করে, অ্যাকসেপ্টেড, অর্থাৎ আমাদের যে স্যাম্পল টেস্ট কেসেস দেওয়া আছে সেই স্যাম্পল টেস্ট কেসগুলি আমাদের মিলে গিয়েছে। তো প্রবলেমটাকে আমরা সাবমিট করে দেখেছি সে আমাদের কি আউটপুট দিচ্ছে। প্রবলেমটা আমাদের মূলত প্রিফিক্স সাম ডিপি এবং বাইনারি সার্চ দুটো প্রবলেমকে আমাদের একসাথে বোঝার জন্য খুবই আদর্শ একটা প্রবলেম। সো সাবমিট ইট হিয়ার, চুজ ফাইল, স্লাইমস অ্যান্ড সাবমিট ইট। প্রবলেমটা আমাদের এখানে জাজ করছে, রানিং অন টেস্ট 1, একটু সময় নেবে, সরি, রানিং অন টেস্ট 1, মেবি সিস্টেম রিলেটেড ইস্যুর কারণে এখানে একটু সময় লাগছে, রানিং 24, অ্যাকসেপ্টেড। তো এই হচ্ছে কি আজকের আমাদের প্রবলেমের ইমপ্লিমেন্টেশন প্লাস এক্সপ্লানেশন। আজকে সবাই বুঝতে পেরেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।